এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশে পাওয়া যায়। করমচা গাছ বিষাক্ত, কিন্তু এর ফল খুবই উপকারী। কাঁটাযুক্ত গুল্মজাতীয় এই গাছ প্রাকৃতিকভাবেই জন্মে, তবে এই গাছ চাষও করা যায়। করমচার ঝোপ দেখতে বেশ সুন্দর। অতীতে গ্রামাঞ্চলে এই গাছ বাড়ির সীমানায় বেড়া হিসেবে লাগানো হতো। বর্তমানে করমচা একটি বিলুপ্তপ্রায় উদ্ভিদ। করমচা ফল হিসেবে বেশ অবহেলিত হলেও এর পুষ্টি